হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন ডেইলি শপিং। আমি মুবিন আহমেদ। আর আজকে আমি আনবক্সিং করব হচ্ছে দারাজ থেকে একটা অর্ডার দিয়েছি শাওমি 2 হেডফোনের, যেটা প্রাইস ছিল হচ্ছে 37 টাকা। আমি মোট 5টা কিনেছি, তো এই 5টা মিলে আমার প্রাইস পড়েছে টোটাল 245 টাকা। তো আমি আসলে যেদিন অর্ডার দিই তার সেদিন থেকে 2 দিনের মধ্যেই আমি আসলে পণ্যটি পেয়ে যাই। তো আমি যখন আনবক্সিং করে এটা দেখি, তো অ্যাটলিস্ট দাম অনুসারে কোয়ালিটিটা অনেকটাই ভালো ছিল। মোটামুটি সাউন্ড কোয়ালিটি বেস্টেজ ভালো ছিল, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে দুই একটার পোর্টের প্রবলেম ছিল। দেখা যায় যে হয়তো বা পোর্ট মোবাইলে দিলে কাজ করছে, আবার করছে না, 5বার দিলে হয়তো বা 4বার করছে, একবার করছে না। যাই হোক, কিছু একটা ছিল হেডফোনে বাজতেছিল না, সাউন্ড হচ্ছিল না। তো সেটাকে আমি আবার হেডফোনটি খুলে সেখান থেকে তার একটা ছিঁড়া ছিল লাগিয়ে ওটাকে ওকে করি। অলমোস্ট বলতে গেলে যে দাম অনুসারে প্রোডাক্টটি মোটামুটি খারাপ না, একদমই ভালো। তো আমার এই ক্ষেত্রে প্রোডাক্টটি ভালো লেগেছে। তো ভালোই। আর আমি যখন আনবক্সিং করছি প্রত্যেকটা প্যাকেট কোয়ালিটি একটু মোটামুটি আসলে বুঝতে হবে, তো যে দাম সেই দাম অনুসারে এর চেয়ে আর ভালো হয়তো বা দিবে না কখনো। সো এখানে যে প্যাকেট কোয়ালিটি খারাপ না, আমি দুটো খুলেছি, 3 নাম্বারটা খুলে সবগুলি দেখতেছি, সাদা। তো সবগুলোই একই মোটামুটি, খারাপ না, চলতেছে ভালোই, চলতেছে প্যাকেটগুলো ভালো। আর যে বক্সে দিছে বক্সটা সো অনেক ভারী ছিল। হ্যাঁ, হেডফোনের এইখানের যে 4টাই, আমি 5টাই খোলা হয়েছে আমার। ওদের নিয়ম থেকে এটা। 5 নাম্বারটা খুললাম এটা। এবারটা আসলে সবগুলোই একই, ঠিক আছে। তো মোটামুটি ভালো। তো এগুলো আমি যেহেতু ভিডিওটি অনেক বড় হবে, যার কারণে আমি এখানে চেক করে আপনাদের দেখাই নাই, পরবর্তীতে আমি সবগুলো খুলে চেক করেছি। তো অলমোস্ট বলতে গেলে মোটামুটি আমার কাছে দাম অনুসারে খারাপ লাগেনি, অনেক ভালোই ভালোই লেগেছে। হ্যাঁ, এখানে খারাপ লাগে নাই। এই যে প্রাইস দেওয়া রয়েছে, প্রাইসের ওদের রিভিউ দেওয়া রয়েছে। তো থ্যাংক ইউ ভেরি মাচ এভরিবডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডেইলি শপিং ইজ